Hello everyone and good morning and welcome to my channel. আমি অনুরাধা। তো এখন টাইম হয়ে গেছে মোটামুটি 9:30। এই হাজব্যান্ড অফিসের জন্য বেরোলো টিফিন করে। আর আজকে টিফিনের জন্য বানিয়েছি রুটি আর তড়কা বানিয়েছি। আর হাজব্যান্ডের জন্য লাঞ্চের জন্য একটু করে দিয়েছি করলা ভাজা। ব্যাস, করলা ভাজাটা করেছি এই জন্যেই কারণ দুপুরে তো আর খেতে আসতে পারে না, আর ভাত খায় না যেহেতু, তো সবজিগুলো তো খেতে হবে, সেই জন্যেই। রাত্রে তো খেতে পারবে না করলা ভাজাটা, সেই জন্যেই ওর কোনো নাই যে হ্যাঁ আমি এটা দিয়ে খাবো এটা দিয়ে খাবো না, রুটির সাথে এটাই চাই, বা রুটির যেগুলো মেনু সেইগুলোই নেবো সেটাও না। ওর লাউয়ের সবজি দিয়েও রুটি খেতে পারে, কুমড়ো দিয়েও করলা দিয়েও সব কিছু দিয়ে অভ্যাস হয়ে গেছে অবশ্য। মানে প্রথম থেকে যেরকম পেয়েছে কাজের মাসির কাছে, তখন তার কোনো অপশন ছিল না হ্যাঁ যে 5 রকম সবজি হবে হবে, আর অভ্যাস করতে হয়েছে যে যেরকম ওইটাই নিয়ে গেল। আর আজকেও একটু চিড়ে মেখেছি আম দিয়ে, যেহেতু সিজন, আর আমাদের বাড়িতে সবাই এটা পছন্দ করে খুব। আর হাজব্যান্ডের তো খুবই পছন্দ দই চিড়ে। আর আমের সিজন না হলেও গরমের দিন যে কোনো সময় দই চিড়েটা খুব পছন্দ করে, তো এটা প্রায়ই মাখা হয়। আর যেটাই মাখে সেটাই আমাকে তো না দিয়ে আর খেতে পারে না, সেই জন্য আমার জন্য অল্প একটুখানি রেখে দেয়। আমারও তো পছন্দ নয় কিন্তু ওই রেখে দেয়, তো খেয়ে নিই। তো যাই হোক এটাই। আর সকালে মোটামুটি সব কাজ হয়ে গেছে, মানে চান করার আগেই তো সব কমপ্লিট করে নিই, ঘর ঝাড়ে দেওয়া, ঘর মোছা। চান করার পরে তার ইচ্ছে করে না, তবে চান করে পরে এই চা খেলাম, তারপরে এই টিফিনটা করবো। তো এই চিড়ে মাখাটা ওটাই খেয়ে নিই, তারপরে মেয়েটাকে আনতে যাবো, মেয়ে স্কুল গেছে। তো যাই হোক, তো আজকে রান্না বান্না সেরকম কিছু করবো না, কারণ মেয়েগুলোর শরীরগুলো অত ভালো নাই, কারণ খিদে পাচ্ছে না বলছে। মানে কালকে তো বড় মেয়েটা স্কুল থেকে এসে পরে কিছু খায়নি, শুধু ঘুমোলো। মোটামুটি 12:30টায় এসেছে, 1টা থেকে 5টা পর্যন্ত পুরো ঘুমোলো, তারপরে উঠে পরে ভাত খেয়েছে এরকম। তারপরে একটু ওষুধ দিলাম, যে হজমের ওষুধ হয় সেটা দিলাম, আর বেশি করে জল খাওয়ালাম। মানে ওয়েদারটা এমন করছে, মানে সবারই গাটা কেমন ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না। তো এই এখন রান্নাঘরে দাঁড়িয়েছিলাম, বললাম না একটু বসি, বলছে শরীরটা একদম চলছে না, সেই জন্য ভাবছি শর্টকাটে আজকে পার করব, কারণ রান্না বান্না ভালো লাগছে না, শরীরটা চলছে না, ওই জন্যেই। সবারই, হাজব্যান্ডেরও তাই, আমারও তাই, মানে কোনো ফ্রি লাগছে না কেন জানি না, ওয়েদারটার জন্য না কিসের জন্য। আর গরমও আছে, এখানে বৃষ্টিও হওয়ার নাম নেই, সেই জন্যেই নাকি। তো এখন করব নানা রকম সবজি আছে, কুমড়ো, তারপরে গাজর, তারপরে আছে হচ্ছে বেগুন, আর আলু দিয়ে আর ডিম দিয়ে সেদ্ধ করে নেবো একটা ভর্তার মতো, আর ফ্যান ভাত করবো ভাবছি, আর কিছু করব না। তো এটা শর্ট জলদি হয়ে যাবে, সেই জন্য অতটা তাড়া নেই। তো এখন টিফিনটা করি, তারপরে সবজিগুলো যা যা আছে কেটে নিই, আর করলা ভাজাটা করা আছে, আর ওদের জন্য একটু পাঁপড় ভেজে দেবো, ব্যাস। ওর গলা বাঁধবে। আর মেয়েটা যেহেতু খিদে নেই, সেই জন্য হাবিজাবি আর খেতে দেবো না। আর হাবিজাবি খেলেই তো তখন শরীরটা খারাপ করবে। এই দেখো তরকাটা অনেকটাই রয়ে গেছে, কারণ জিরে মাখার কোনো প্ল্যান ছিল না, তো ভাবলাম থাকবে, রাত্রের জন্য হয়ে যাবে। ওকে একটু অফিসে দিলাম, ব্যাস। এই দেখো আমি সবজিগুলো কেটে নিয়েছি, এই যে বেগুন, কুমড়ো, গাজর, আলু, আর এই যে একটা ডিম দেবো, ডিমগুলো এটা দিয়ে ভর্তাটা বানিয়ে নেবো। দেখো করলা ভাজাটা আমার মেয়েটা খায়, কিন্তু জোর জবরদস্তি খায়, মানে জোর করেই খাওয়াই একটু, না খেলেও তো হবে না। এমনি কোনো সবজি করে না যে আমি এটা খাবো না ওটা খাবো না, সব সবজিই খাই, কিন্তু করলাটা যেহেতু তেতো একটু তো নাকচ করবেই, সব বাচ্চারই যেটা হয়। এমনি কোনো সবজি নয় যে এটাও ও খায় না। তো যাই হোক, আজকে আর দেবো না, জোর জবরদস্তি করবো না, সেই জন্যই ভাবছি একটু পাঁপড় ভেজে দেবো, তাহলেই হয়ে যাবে। শরীরটা যেহেতু ভালো নেই, স্কুলটা গেছে কিন্তু। আর গরমের দিন তো, আর স্কুলে যেহেতু জলটা সেরকম সেই পোলে পোলে খাওয়াতে হয়, আর জলটা বেশি না খাওয়ার জন্য এরকম হচ্ছে মনে হয়, আমাদেরও তাই, জানি না। তো এখন বেজে গেছে 10টা, আর আমার দেখো এই বাসনগুলো সব ধোয়া হয়ে গেল, এই যে তারপরে উড়ে রেখে দিয়েছি। আর আমি এই যে রেডি হয়ে গেছি, ওকে নিতে যাবো এবারে। এমনি স্কুল ছুটি হয় ওর 10:30টার সময়,
কিন্তু ভাবলাম যে আগে একটু নিয়ে আসি, তবে আস্তে আস্তে অভ্যাস তো হয়ে করাতেই হবে। তো আজকে অন্যদিন 9:30টার সময় নিয়ে চলে আসতাম, একটু ধীরে ধীরে করব, টাইমটা একটু বাড়াবো, তাহলেই একটু অভ্যাসটা হবে। তো চলো। আর এখন ওর কান্নাকাটিটা একটু বন্ধ হয়েছে। আগে কান্নাকাটি করতো, কিন্তু ঢোকার সময় এখন একটু কাঁদে, তারপরে চুপ হয়ে যায়, ম্যামরা বললো। তো সেই জন্যেই একটু টাইমটা একটু একটু করে বাড়াচ্ছি। কয়েকদিন 2-3 দিন 9:30টার সময় নিয়ে চলে আসতো, এবার 10টার সময় যাচ্ছি। এমনি 10:30টার সময় স্কুল ছুটি হয়ে যায়। তো যাই হোক, ধীরে ধীরে অভ্যাসটা হবে। তো চলো। আর কাঁদবে না, না? তাহলে না না, ঠিক আছে, তুমি কোলেই থাকো, আর কাঁদবে না, ঠিক আছে? এবারে গুড গার্ল হয়ে গেছে না আমার ছুটকু? ছুটকু আমার গুড গার্ল হয়ে গেছে না? ওটা ফটো তোলার সময় পোজ দিতে হয়। তুমি জানো না? তো বন্ধুরা, আজকে একটু শান্তি লাগছে যে হ্যাঁ, এবার কান্নাকারিটা একটু বন্ধ হয়েছে। এই দেখুন, জামা প্যান্ট সব খুলে দিলাম, আর টিফিনও ফিনিশ করেছে, এই যে টিফিনও খালি। এবারে গুড গার্ল না? তো চলুন এবারে বুঝতে রান্না। গরমের দিন তো জলটাও খাইনি, সেই জন্য বললাম এসে একটু জলটাই খাক, বস একটু। তো আজকে রান্না বান্না তো সেরকম নাই কিছু, তো এই ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে রান্নাঘরে যাব। তো আমার এখানে ভর্তাটা সেদ্ধ হয়ে গেছে, আর এখানে কুকারের মধ্যে আজকে ভাতটা দিয়ে দেবো, যেহেতু গলা ভাত করব। এই যে ভাতটা বসিয়ে দিলাম, ব্যাস আজকে রান্না কমপ্লিট। তারপরে ও বলছে খিদে পেয়ে গেছে, তো একটু ডাল দিয়ে, মানে ওই তরকাটা যেটা করেছি সেটা দিয়ে একটু মুড়ি মেখে দিই, ওকে মুড়ি মেখে খাইয়ে দিই, ভাত খেতে এখন দেরি আছে। তো ওকে এই যে মুড়ি মেখে দিলাম তরকাটার সাথে, আর আমিও একটু নিলাম একটা রুটি আর মুড়ি, কারণ চিড়ে মাখাটা খেয়ে গেছিলাম, তারপরে আর কিছু খাইনি। তো এখন টাইম আছে ভাত খাবার জন্য, তো খেয়ে নিই, তারপরে ও টাইমে খিদে পাবে, তখন আর কিছু খেতেই ইচ্ছা করবে না। তো আমার এখন এই টিফিনটা করে নিই। তো এই যে সবার খিদে পেয়ে গেছিলো, 1টা বেজে গেছে। তো আজকে এই যে পাঁপড় ভাজা, এই যে করলা ভাজা, আর এখানে এই যে সবজি মিক্স ভেজের ভর্তা আর ভাত, ব্যাস এটাই আমাদের লাঞ্চ। আপনারা সবাই জানেন যে সর্দি কাশির জন্য বাসক পাতা কতটা প্রয়োজন, কতটা ভালো। তো সেই জন্য আমি এখানে একটা হোম রেমেডি বানাচ্ছি, যেটা বাসক পাতা দিয়েই তৈরি করা হবে শুধুমাত্র। এখানে আমি বাসক পাতা কটা নিয়ে নিয়েছি, যেটা আমি শুকিয়ে রেখে দিয়েছিলাম। এবারে একটা হাঁড়ির মধ্যে নিয়ে ওটাকে ধুয়ে নেবো পাতাগুলোকে ভালো করে। তো ওই পাতাগুলোকে ধুয়ে এবার এটার মধ্যে জল নিয়ে জলটা ফুটতে দিয়ে দেবো উনানের মধ্যে। তো আমার মেয়েগুলো সর্দি কাশি হয়েছিল, কিন্তু ওষুধ খাইয়ে সর্দিটা কমেছে, কিন্তু কাশিটা কোনো মতেই কমছে না। ওই জন্য ভাবলাম নাই বাসক পাতাটাই দিই, বাসক পাতার যে রসটা হয়। তো এখানে তো বাটাটা খেতে পারবে না, সেই জন্যে ফুটিয়ে পরে যে জলটা বেরোবে সেটাই ওদেরকে খাওয়াবো। এটা খাওয়াতে হয় আপনি ভোরবেলায় একটা ওষুধের যে ছিপিগুলো হয় ওষুধ খাওয়ানোর, সেই ছিপিগুলোর মধ্যে 1 ঢাকনা নিয়ে, তার মধ্যে যদি বাচ্চা হয় খেতে না পারে, তাহলে একটু মধু দিয়ে দেবেন তার সাথে, তাহলে একটু মিষ্টি মিষ্টি স্বাদটা হবে। তারপরে খালি পেটে ওই বাসক পাতার রসটা খাইয়ে দেবেন, আর তার সাথে একটু জল দিয়ে দেবেন, একটু স্বাদটা আলাদা রকম, তো তাই। এখানে আমি রাত্রে ডিনারের জন্য ভেজিটেবল পোলাও বানাবো। তো সেই জন্য আমি গাজরগুলোকে কেটে নিয়েছি, আর নিয়েছি গোটা গরম মশলা, যেমন লং, এলাচ, দারচিনি, ব্যাস এগুলো তেলের মধ্যে ফ্রাই করে নেব, গোটা গরম মশলা, গাজর সব। তো শুধু আমার কাছে গাজরটাই ছিল, ক্যাপসিকাম ছিল না, বা বিমস টিমস সেরকম কিছু নাই, অফ সিজন, সেই জন্যেই। তো আর সবজি না হোক, ঘরে খাবার জন্য তো অল্প ইনগ্রিডিয়েন্টসও হয় সব কিছু, সেই জন্যেই ভাবলাম যে না, আর চিকেন ছিল, ওই জন্যই ভাবলাম যে পোলাওটা একটু বানাই। আর এখানে তো কোনো আত্মীয় স্বজন বা কোনো গেস্টের জন্য তো বানাচ্ছি না, সে ঘরেই খাবো, ওই জন্যেই তো বললাম বানিয়ে ফেলি। কম ইনগ্রিডিয়েন্টস বা যে প্রপার ইনগ্রিডিয়েন্টস না হলেও হবে। তো এখানে গাজরটার মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, আর
ঢাকা দিয়ে দিলাম। আর এই দেখুন গাজরটা আমার ভাজা হয়ে গেছে। আর তেলটা দেখুন ঝরবার জন্য আমি সাইডে সাইডে করে নিয়েছি সবই এগুলো। আর এখানে রাইসটা বানানোর জন্য তেল জল গরম হতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি চালটাও নিয়ে নিয়েছি ভালো করে 2-3 বার ধুয়ে। তারপরে আমার জলটা গরম হয়ে গেছে, তারপরে আমি চালটা দিয়ে দিলাম। বাস চালটা হয়ে গেলেই, ভাত সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে আমার রাইসটা তৈরি। আর এখানে আমার তেলটা যে ঝরে গেছে, ওই তেলটার মধ্যে আমি এবারে কিশমিশগুলো ভেজে নেবো। কারণ আমার মেয়েগুলো কিশমিশ খায় না, কাজুও সেরকম এখন খাচ্ছে না, মানে রাইসের সাথে দিলে পরে খাচ্ছে না। ওরা এরকম করে তো খাওয়াই হবে না, ওই জন্য বললাম ওরা না খাক, আমাদের তো খাওয়া হবে, ওই জন্যই দিয়ে দিলাম। আর আমার কাছে ছিল না কাজুটা, শুধু কিশমিশ দিয়েই বানাবো। আর এই যে আমার চালটা সেদ্ধ হয়ে গেছে, মাঠ ঝরিয়ে নিয়েছিলাম। দেখুন ঝরঝরে করেই ভাতটা করতে হবে, একটু কম সেদ্ধ হলেও মানে কম সেদ্ধ মানে একটু ডাঁটালো থাকবে। ব্যাস এবার আমি আঁচে নিয়ে নিয়েছি গাজর আর কিশমিশটা, তার সাথে গরম মশলাগুলো আছে। এবার রাইসটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো মিক্স করার জন্য। কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর চিনিটা একটু বেশি দেবো, কারণ আমাদের বাড়িতে মিষ্টি মিষ্টি পোলাওটা বেশি পছন্দ করে, ওই জন্যেই। তো চিনিটা দিয়ে মিক্স করে নেবো ভালো করে। আর দেখুন একদম গাজরটা ভাজাতে তেলের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, একদম অরেঞ্জ অরেঞ্জ কালারের হয়ে গেছে। তো ভাতের কালারটাও খুব সুন্দর হয়ে যাবে। আর গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছিলই, তো খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগে। অবশ্য খাওয়ার আগে দেখাটাই মেন জিনিস। আর আমি যেহেতু তেলটা একদম কমই দিয়েছিলাম, সেই জন্যে একটু ঘি দিয়ে দেবো, তো পোলাওয়ের যে একটা সেন্ট সেটাও চলে আসবে ঘি ঘি। আর আমাদের বাড়িতে পছন্দ করে, তাই না পছন্দ করলে তো কোনো উপায় নেই, আমাদের বাড়িতে পছন্দ করে। তো একটু ঘি দিয়ে দিলাম, তারপরে মিক্স করে নেব। তো ব্যাস আমার ভেজিটেবল পোলাও তৈরি হয়ে গেছে। যেমন কালারটা একদম আলাদা হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। তো এই যে আমার ডিনার পোলাও, মাংস আর স্যালাড, ব্যাস এটা আমার হাজব্যান্ডের জন্য সার্ভ করছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর পাশে যে বেল আইকনটি আছে ওটাকে প্রেস করুন, যাতে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যান। আর একটা লাইক করে দিন, শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে। তো আজকের মতো এই পর্যন্তই, আর দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। বাই, গুড নাইট।